আপনাদের মাঝে একটি নতুন মানে মোবাইল স্ট্যান্ড নিয়ে হাজির হলাম। ভিডিও স্ট্যান্ড, ক্যামেরা এবং কি মোবাইল দিয়ে ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড। এটা হচ্ছে একবার নর্মাল স্ট্যান্ড, মিডিয়াম সাইজের, মিডিয়াম অ্যামাউন্টের ভিতরে। ট্রিপড 3120 ট্রিপডের 3120 মডেলের এই স্ট্যান্ডটি। এটি দিয়ে আপনারা ক্যামেরা বা মোবাইল ফোন ইউজ করতে পারবেন, মানে ভিডিও করার জন্য এটা ইউজ করতে পারবেন। এই স্ট্যান্ডটা আপনারা যে কোনো দোকানে বা মানে মোবাইল শপ অ্যাক্সেসরিজের দোকানে বা অনলাইনে পেয়ে যাবেন 300 টাকা বা 400 টাকার ভিতরেই। এটি আপনাদের মাঝে এখন আনবক্স করে দেখাবো। দেখেন এটার ভিতরে কী কী দেওয়া আছে। দেখেন এটা একটা ব্যাগ দেওয়া আছে, সুন্দর একটি ব্যাগ দেওয়া আছে। এখন এটার ভিতরে কি কি আছে দেখি। দেখেন এই একটি দেওয়া আছে, মানে ক্যামেরা আটকানোর জন্য, প্লাস মোবাইলের একটি ক্লিপ দেওয়া আছে। মোবাইলটি যেভাবে মানে আটকানোর জন্য, ভিডিও করার জন্য আপনি স্ট্যান্ড ইউজ করবেন, একটা ক্লিপ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবেন এটা দিয়ে, মানে এটা ক্যামেরা লাগাইতে পারবেন এটাতে, আবার এটা এখানে লাগাইতে পারবেন। আর হচ্ছে স্ট্যান্ডটা মোটামুটি, আর হচ্ছে এটা অ্যালুমিনিয়ামের। দেখি এটাকে ফিটিং করে দেখাই আপনাদের। এখানে তিনটে পা রয়েছে। আপনারা এটা করে দেবেন, এইভাবে ডাউন করে নেবেন, এটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেট আপ করে নেবেন। এইভাবে নিয়ে এখানে লাগাবেন। এখানে এইভাবে ক্লিপটা আটকিয়ে দিবেন, ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচটা। তো নিচেরটাকে আপনার এখানে ঘুরিয়ে ঘুরিয়ে চাবিটা আটকিয়ে দিবেন। দেখুন শক্ত হয়ে লেগে গেছে। এখন এখানে আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন। ক্যামেরাতে একটা রয়েছে, এখানে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে পারবেন। এরকম ক্যামেরাতে এরকম পোর্ট রয়েছে। তো আমি এটা মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করব, এই জন্য এটাকে সেট আপ করে নিচ্ছি। সরি, এটা উল্টা দিক হবে, এই দিক হবে, কারণ এটা এইভাবে লাগাতে হবে। নিচে এটা ধরতে হবে, আপনার চাপ দিয়ে ধরে, নিচে একটা রয়েছে, এটা চাপ দিয়ে ধরতে হবে। ক্লিপটা চাপ দিয়ে ধরে, এটা না লাগালে নিচেরটা আপনার ঘোরাতে হবে। তাহলে দেখেন এইভাবে করবেন। আপনি এখন এইভাবে মোবাইলটা রাখতে পারবেন। মোবাইলটা রেখে আপনারা ভিডিও করতে পারবেন, যে অ্যাঙ্গেলে হোক। আপনারা ধরে ধরে এটা হ্যান্ডেলটাই করে আপনি ভিডিও করতে পারেন, মুভ করে করে। তারপরে স্ট্যান্ড এখানে আপনি আপ ডাউন করতে পারবেন, এটাকে লম্বা করতে পারবেন। দেখেন
এইভাবে টেনে টেনে লম্বা করতে পারবেন। এইভাবে টেনে টেনে লম্বা করতে পারবেন। আপনার যতটুকু মানে প্রয়োজন হবে সে পরিমাণ আপনি লম্বা করে এটাকে সেট আপ করতে পারবেন। এই ছিল আজকের ট্রিপড 3120 মডেলের ভিডিও স্ট্যান্ডটি। তো আপনারা এইভাবে সেট আপ করে নেবেন। এখানে একটাই রয়েছে, এটা সেট আপ করে নেবেন এটার সাথে একসাথে। তো এইভাবে সেট আপ করে নিলে, সেট আপ করার পরে দেখবেন আপনার স্ট্যান্ড সেট আপ হয়ে গেছে। তো যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। থ্যাংক ইউ সবাইকে।